আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের ফিশ ট্যাঙ্কের আপডেট জানাবো। আমাদের ফিশ ট্যাঙ্কের ভিতরে কালকে রাত্রে আমরা কচুরি ফানা দিয়েছি, তাই ফিশ ট্যাঙ্কের পানিগুলো এখন অনেক ঘোলা। আমাদের ফিশ ট্যাঙ্কে রয়েছে তেলাপিয়া, রয়েছে শিং মাছ, আরো অনেক একুরিয়ামের মাছ রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের একুরিয়ামের পানি কত ঘোলা, কিছুই দেখা যাচ্ছে না, এতটাই ঘোলা। কালকে কচুরি ফানা দেওয়ার কারণে আমাদের একুরিয়ামের পানি অনেক ঘোলা হয়ে গিয়েছে। পানিতে কোনো কিছুই দেখা যাচ্ছে না, কোনো মাছই দেখা যাচ্ছে না। দেখতেই পাচ্ছেন একটা মাছও দেখা যাচ্ছে না। কচুরি পানা সরিয়ে ফেলবো। কচুরি পানা সরিয়ে কোনটা রাখা যায় তা আপনারা কমেন্টে বলবেন। এটা একটা গোল্ড ফিশ, এটা কি মেল না ফিমেল তা আপনারা কমেন্ট জানাবেন। আমি এটাকে ছেড়ে দিলাম পানিতে। দেখুন, কচুরি পানার কারণে আমাদের পানি অনেকটাই ঘোলা হয়ে গেছে, কোনো মাছই দেখা যাচ্ছে না। আপনারা আমাদের একুরিয়ামের পানি সেট হওয়ার ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।